মোগলাই পরোটাগুলো দেখুন কতটা সুন্দর ফুলে গেছে, একদম ফুলে ফুলে ডিমের মতো গোল গোল হয়ে গেছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ওয়েলকাম ব্যাক টু ডালিয়াস কুকিং ওয়ার্ল্ড। আজ আমি আপনাদের জন্য বানিয়েছি পেঁয়াজ রসুন ছাড়া একদমই দোকানের মতো পারফেক্ট কাঁচা আলু দিয়ে শুধুমাত্র মোগলাই পরোটা। কাঁচা আলুর মোগলাই পরোটা এত সুন্দর হয়, এটা আপনারা দুপুরে বা রাতে যখন ইচ্ছা জলখাবারে বিকেলে চায়ের সাথে আপনারা বানিয়ে খেতে পারেন। খুবই দুর্দান্ত স্বাদের লাগে, খুবই ফোলা ফোলা, একদম ওপর থেকে ক্রাঞ্চি, ভেতর থেকে একদম সফট। আওয়াজটা আমি শোনাতে পারলাম না ব্যাকগ্রাউন্ডের নয়েজের জন্যে। সাথে বানিয়েছি এই ছোলার ডালের রেসিপিটা। যদি ছোলার ডালের রেসিপিটা আপনারা দেখতে চান, আমার ঢাকায় পরোটাতে আছে, অবশ্যই গিয়ে দেখে নেবেন। ভিডিওটা ফুল দেখার রিকোয়েস্ট অবশ্যই থাকলো। এখানে নিয়ে নিচ্ছি আমি 250 গ্রাম পরিমাণ ময়দা, আর তার মধ্যে দিয়ে দেবো এখানে 1 চামচ পরিমাণ নুন, সাথে দিয়ে দেবো ময়ানের জন্য 1 চামচ পরিমাণ তেল। এই দুটোকে দিয়ে খুব ভালোভাবে আমাদেরকে মাখিয়ে ময়ান করে নিতে হবে। তো খুব বেশি ময়ান এতে ডলে ডলে না করলেও চলবে, খুব অল্পই এটা এইভাবে মাখিয়ে নিতে হবে। মাখাবার পরে এর মধ্যে খুবই সামান্য সামান্য পানি ব্যবহার করে একটা সফট ডো তৈরি করতে হবে। খুব বেশি ডোটা সফট করবেন না, মিডিয়াম সফট করবেন, তাহলে মোগলাই পরোটাটা খুব সুন্দর তৈরি হয়। তো দেখুন এখানে আটাটা আমাদের খুব ভালোভাবে লাগানো হয়ে গেছে, মাখা হয়ে গেছে। এটাকে ঢাকা দিয়ে আমি সাইডে রেখে দিচ্ছি আর চলে যাচ্ছি এর স্টাফিংটা তৈরি করার জন্যে। ডিম ছাড়াই কিন্তু এত সুন্দর মোগলাই পরোটা হয় বন্ধুরা, না দেখলে আপনারা বিশ্বাস করবেনই না। এখানে একদমই ছোট ছোট সাইজের 3টে কাঁচা আলু নিয়েছি, যদি বড় থাকে অবশ্যই একটা কাঁচা আলু আপনারা ব্যবহার করবেন। আলুটাকে খুব সুন্দরভাবে গ্রেট করে নেবো, আর একদম ছোট গ্রেটারের সাহায্যে গ্রেট করছি যাতে আলুটা ভাজার সময় খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তাই এই রকম গ্রেটার তো সবার ঘরেই অ্যাভেলেবেল থাকে, তাই আজ আমি আপনাদের এই গ্রেটারের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। তো চলুন সব আলুগুলোকে খুব ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে নেওয়ার পরে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিওটা আপনারা এখনও পর্যন্ত যদি একটা লাইক না করে থাকেন, অবশ্যই লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, চ্যানেলটার পাশে থাকবেন, প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করবেন। সাবস্ক্রাইব করার পরে কিন্তু বেলটা অন করতে বন্ধুরা একদম ভুলবেন না। বেলটা অন করলেই কিন্তু সুন্দর সুন্দর রেসিপি নোটিফিকেশান আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। আলুটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে এরকম নিচড়ে নিচড়ে তুলে নিতে হবে, কোনো রকম যাতে এক্সট্রা পানি এই আলুর মধ্যে না থাকে, তাই খুব ভালোভাবে নিচড়ে নিতে হবে। এখানে দেখুন আলুর মধ্যে কিন্তু এক ফোঁটাও পানি নেই, আলুটা কিন্তু আমি খুব ভালোভাবে নিচড়ে তুলে নিয়েছি। এবার এর মধ্যে কিছু ড্রাই মশলা ব্যবহার করতে হবে, যেমন কি এর মধ্যে আমি সবার প্রথমে দিয়ে দেবো হচ্ছে গোলমরিচের গুঁড়ো, 1 চামচ পরিমাণ দিচ্ছি গোলমরিচের গুঁড়োটা। আর তার সাথে এবার আমি এর মধ্যে হচ্ছে দিয়ে দেবো চিলি ফ্লেক্স। এখানে আমি চিলি ফ্লেক্স ব্যবহার করছি, আপনাদের কাছে যদি না থাকে চিলি ফ্লেক্সটা, আপনারা ঘরেই কিন্তু শুকনো লঙ্কাগুলোকে ভেজে একটু এরকমভাবে কুটে নেবেন, তাহলে কিন্তু ঘরের চিলি ফ্লেক্স একদম আপনাদের রেডি হয়ে যাবে। তার সাথে দিয়ে দিচ্ছি এখানে আমি হচ্ছে 1 চামচ পরিমাণ আমচুর পাউডার। আমচুর পাউডার অবশ্যই দেবেন, এতে কিন্তু খুবই টেস্টি হয় এই আলুর পরোটাটা, বা এটাকে আপনার মোগলাই পরোটা বলতে পারেন, অ্যাকচুয়ালি এটা মোগলাই পরোটাই। আর তার সাথে এখানে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ পরিমাণ হচ্ছে নুন। দিয়ে এগুলোকে খুব ভালোভাবে হালকা হাতে মাখাতে হবে, খুব হালকা হাতে মাখাবেন, বেশি চেপে চেপে মাখালে এর মধ্যে থেকে পানি ছেড়ে যাবে আর আলুগুলো কিন্তু একদমই বেশি নেতিয়ে যাবে। তাই খুব হালকা হাতে মাখিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদেরকে এই মোগলাইগুলোকে তৈরি করে নিতে হবে। আলুটাকে মাখিয়ে বেশিক্ষণ ধরে কিন্তু রাখা যাবে না। তো দেখুন এখানে আলুটা মাখানো হয়ে গেছে, চলুন সাইডে রেখে দিচ্ছি। আটাটা কীরকম সফট হয়েছে একবার চেক করে নিই। আটা দেখুন খুব সুন্দরভাবে বন্ধুরা সফট হয়ে গেছে। তো এবার আমি লই তৈরি করে নিচ্ছি। আজকে মোগলাই পরোটাটা হচ্ছে আমি একটু বড় বড় সাইজের তৈরি করব, তাই লইগুলোকে একটু বড় বড় করে নিচ্ছি। আপনারা যদি ছোট ছোট বানাতে চান তাহলে ছোট ছোট তৈরি করতে পারেন। এখানে আমি 4টে বড় বড় লই তৈরি করে নিয়েছি। তো এবার যেমন আমরা রুটি বেলি নর্মালি রুটি, তেমনই ঠিক রুটি বেলে নিতে হবে। শুকনো আটা ডাস্ট করে আপনাদের এটাকে বেলতে হবে। ভিডিওটা যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখেন, অবশ্যই পেজটাকে ফলো করার রিকোয়েস্ট থাকলো বন্ধুরা। তার সাথে আমার ইউটিউবে থেকে দেখলে ইউটিউব চ্যানেলটাও যদি নতুন আসেন প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। সাথে বেলটা কিন্তু অবশ্যই বন্ধুরা অন করবেন, বেল নোটিফিকেশানটা অন না করলে সবার প্রথমে আপনাদের কাছে কিন্তু একদম নোটিফিকেশান যাবে না। তো এরকম সুন্দর সুন্দর আর নতুন নতুন রেসিপির জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এবার দেখুন এরকম বড় আর একটু পাতলা সাইজের একটা রুটি বেলে আমাদের তৈরি করে ফেলতে হবে। রুটি পাতলা মতো বেলে আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে।
আর এবারে কিন্তু মাঝখানে যে আলুটা আমরা মাখিয়ে রেখে দিয়েছিলাম সেটাকে খুব ভালোভাবে এরকম করে মাঝখানটা বিছিয়ে দিতে হবে। মোগলাই পরোটা যত বড় তৈরি করবেন সেই অনুযায়ী কিন্তু রুটিটা বড় তৈরি করবেন। যদি ছোট তৈরি করেন তাহলে কিন্তু ছোট সাইজের তৈরি হয়ে যাবে। এবার দেখুন বন্ধুরা, এইভাবে আমি খুব ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দেওয়ার পর এরকম প্রথমে একদিকটা ফোল্ড করে ফেলতে হবে, আর তারপরে আপনাদের একটুখানি পানি এর মধ্যে লাগিয়ে নিতে হবে, যাতে ভাজার সময় কোনো রকম এটা খুলে না যায়। তাই অবশ্যই একটু পানি লাগিয়ে নেবেন। এরকম ধারের দিকে পানি লাগিয়ে এইটাকে খুব ভালোভাবে এরকম ফোল্ড করে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু খুব ভালোভাবে ফোল্ড করা হয়ে গেছে। ফোল্ড করে দিয়ে এবার এই সাইডগুলোকে খুব ভালোভাবে আপনাদের পানিটা লাগিয়ে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে আমি পানিটাকে কিন্তু এরকম করে লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে দেওয়ার পরে এই অপর সাইডেও কিন্তু আমাদের এইভাবে পানিটাকে লাগিয়ে দিতে হবে। সুন্দর করে আমাদের কিন্তু পানিটা লাগানো হয়ে গেছে। তো একটা মোগলাই পরোটা কিন্তু দেখুন বন্ধুরা একদম রেডি হয়ে গেছে। আমি কিন্তু এটা একটু স্লোভাবে দেখালাম যাতে আপনারা খুব ভালোভাবে বুঝতে পারেন। একটা একটা করে বেলতে হবে আর ভাজতে হবে, কিন্তু এটাকে তৈরি করে রেখে দিলে বন্ধুরা কিন্তু চলবে না। তো অপর দিকে আমি কড়াই তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা যখন হাই ফ্লেমে গরম হয়ে যাবে আপনাদেরকে তেলটাকে লোয়ে করে দিতে হবে। লো ফ্লেমে করে কিন্তু পরোটাটা খুবই আস্তে আপনাদের ছেড়ে দিতে হবে। এর মধ্যে খুবই সাবধানে আপনারা ছাড়বেন, তেলটা কিন্তু খুব বেশি গরম থাকে। আর এরকম করে দেওয়ার পরে আপনাদের কি করতে হবে, একটা হাতার সাহায্যে তেলগুলোকে ওপর দিকে বেশি করে দিতে হবে, যাতে পুরো টেম্পারেচারটা ওপর নিচে ভালোভাবে হয়। তাহলে কিন্তু আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, আর ওপর দিকে আর নিচের দিকে কিন্তু সেম কালার আসবে। খুবই দারুণ হয় বন্ধুরা, খেতে কিন্তু খুবই লোভনীয়। বাচ্চা থেকে বড় কিন্তু সবাই পছন্দ করবে এই রেসিপিটা। আপনারা কিন্তু অবশ্যই একবার ট্রাই করতে পারেন। যখন দেখবো একদিক থেকে খুব হালকা হয়ে এসেছে, এটাকে কিন্তু এভাবে উল্টে দেবো খুব সামান্যভাবে। নিচের দিকটা কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে। তো আস্তে আস্তে দেখবেন কিন্তু পরোটাগুলো খুব ভালোভাবে ফুলে যাবে। তো চলুন, এই দিকটা আমি খুব হালকাভাবে দেখুন তেলের থেকে বেশি বড় কিন্তু পরোটাটা তৈরি হয়েছে। তাই কিন্তু একটু এরকমভাবে বেঁকানো যাচ্ছে না, বেশি বেঁকাতে গেলে কিন্তু ভেঙে যাবে। যেহেতু ওপর দিকটা পুরো ক্রাঞ্চি হয় আর ভেতর থেকে কিন্তু বন্ধুরা একদমই সফট হয় আলুটা থাকার জন্যে। এবার এইভাবে উল্টে পাল্টে দিচ্ছি। দেখুন উল্টে পাল্টাতে পরে কত সুন্দর ফুলে মোটা হয়ে গেছে পরোটাগুলো কিন্তু এইভাবেই ফুলে ফুলে মোটা হয়ে যায়। আর যখন দেখবেন ওপর নিচ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, তখন পরোটাগুলোকে তুলে তেলটা ঝরিয়ে কিন্তু তুলে নেবেন। দেখুন ওপর দিক থেকে ফাটা শুরু হয়ে গেছে, তার মানে ভেতর থেকে কিন্তু ভালোভাবে ফুলে গেছে। তো চলুন, এখানে এবার আমি তুলে নিচ্ছি। তেল ঝরিয়ে আমি খুব ভালোভাবে তুলে নিলাম। সেম প্রসেস করে কিন্তু বন্ধুরা আরও যত পরোটাগুলো আছে সেগুলোকে কিন্তু আমি ভাজা করে নেব। এখানে কিন্তু আমি দিয়ে দিয়েছি, গ্যাসটা আমার অফ হয়ে গেছিলো। এইভাবে কিন্তু তেল ওপর দিকে দিতে থাকলে খুব সুন্দর ফুলে যায়। দেখুন কতটা ফুলেছে এই পরোটাটা। তো চলুন সবগুলো এইভাবে প্রসেস করে ভেজে নিচ্ছি আর সার্ভ করে দিলাম ছোলার ডালের সাথে। আবার বলে দিচ্ছি, এই ডালের রেসিপিটা কিন্তু আমার ঢাকায় পরোটা রেসিপিতে আছে, আপনারা গিয়ে অবশ্যই দেখতে পারেন। খুবই সুন্দর নিরামিষ দিনে এরকম ধরনের আলুর মোগলাই পরোটা আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করে খেতে পারেন। দুর্দান্ত স্বাদের লাগে, একদমই টেস্টি, একদমই লোভনীয়। সুন্দর সুন্দর রেসিপির সাথে বন্ধুরা আবার দেখা হবে। চ্যানেলটাকে আপনারা কিন্তু প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন, সাথে বেলটা অন করবেন, তাহলে সুন্দর সুন্দর রেসিপি আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। আল্লাহ হাফিজ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখেই কিন্তু জিভে একদম জল এসে যাচ্ছে।